আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদের অনেক মজাদার চিকেন জাল রোস্ট রান্না করে দেখাবো। এই রকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। চিকেন রোস্টের জন্য আমি 4 টুকরো চিকেন নিয়েছি, আর চিকেনটা এইভাবে একটু কেটে নিয়েছি, এতে করে ভেতর পর্যন্ত মশলার ফ্লেভার ঢুকে যাবে। এখন হাফ চা চামচ লবণ আর 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর একটা প্যানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট ভাজার পর উল্টে দিচ্ছি। এখন আরো 2 মিনিট ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। এখন এই কাঁচা মশলাগুলো 1 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই, 1 চা চামচ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, 2 টুকরো দারচিনি, 3টি এলাচ, 3টি লবঙ্গ। এখন এই সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন হাফ কাপ পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 3-4 মিনিট পর ভাজা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 7-8টি কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট চিকেনটা কষিয়ে নেব। 5 মিনিট পর 2 কাপ পানি দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে চুলা থেকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজার চিকেন রোস্ট। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।